नमस्कार प्रिय दर्शक इलेक्ट्रिकल्स बासु चैनले सबाइके स्वागत। तो दर्शक तुम्हारा कदिन धरे कमेंट करछिले जे दादा एकटा पैनल बोर्ड वारिंग कानेक्शनेर भिडियो देन ना, ताई आजकेर भिडियोते आमी शेखाबो पैनल बोर्डेर वारिंग कानेक्शन किभाबे करबेन। এই রিলেটা আজকে ফিটিংস করব, ঠিক আছে। তো এটা ফিটিংস করতে গেলে কানেকশন করতে হবে, আর এই সুইচগুলো যেহেতু নেই এটার, তো এটাও আমি সুইচগুলো নতুন বসাবো, তো এটাও কানেকশান করতে হবে। তাই আমি পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো আজকে কানেকশান কিভাবে করবেন আর এই রিলেটাও কিভাবে ফিটিংস করবেন। তাই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিও ভালো লাগলে লাইক এবং বন্ধুবান্ধবদের শেয়ার করুন যাতে সবাই শিখতে পারে, এবং আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইলেকট্রিকের উপর কমপ্লিটলি কাজ শেখার জন্য, এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল নোটিফিকেশানে অল প্রেস করুন। তো চলুন দর্শক শুরু করি। আরেকটা কথা, যদি ভিডিওর মধ্যে কোথাও বুঝতে কোনো অসুবিধা হয় তো আমাকে কমেন্ট করে, আর নাহলে আমার ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে হোয়াটসঅ্যাপ করেও জানাতে পারেন। আমি যথাযথ চেষ্টা করব আপনাদের বোঝানোর জন্য। তবে দর্শক কল করবেন না ওই নাম্বারে, হোয়াটসঅ্যাপ করবেন, আমি হোয়াটসঅ্যাপে সবসময় অ্যাক্টিভ থাকি। তো দর্শক এই প্যানেল বোর্ডটা যেহেতু এই রিলেটা ছিল না, তো এখানে অটো কানেকশান ছিল, ঠিক আছে। অটো মানে তোমার যখন কারেন্ট চলে যাবে, কারেন্ট দিলে অটোমেটিকলি ওটা স্টার্ট হতো। তবে এই যে ফান্ডাটা দিয়েছে, এই ফান্ডাটা কিন্তু লাস্টিং হয় না। এই ফান্ডাতে এই যে কানেকশানগুলো দিয়েছে বেকার, তো যার জন্য এটাকে আমরা পুরো বার করে দেবো। এই যে ট্রান্সফরমার, সার্কিট, রিলে, এগুলোকে পুরো বার করে দেবো। তো এগুলো সব আমরা খুলে বের করে দেবো। বের করে দেওয়ার পর আমরা যেরকম রিলে কানেকশান হয়, তো রিলে কানেকশান করব, এবং এই সুইচগুলো বাদ দিয়ে দিয়েছিল, এই সুইচগুলো আমরা নতুন ফিটিংস করব। এটা আমরা কানেকশান করব এবং স্টেপ বাই স্টেপ পুরো দেখাবো। তো চলুন আগে এটাকে বার করে দিই। এই কানেকশানগুলো যা ছিল এগুলো পুরো কেটে বার করে দিই।